এই মুহূর্তে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আর আমরা বৃষ্টির মধ্যে ভিজছি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ইঞ্জিনগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শকরা কী পরিমাণে বৃষ্টি দর্শনাতে। আর প্রথমে আছে এটা হচ্ছে 11545 11482। দক্ষিণাতে প্রচুর ঝড় বৃষ্টি। এরই মাঝে ভারত থেকে বাংলাদেশের দর্শনের উদ্দেশ্যে আসলো বৃষ্টির ডিজেল লোকোমোটিভ। এটার নাম্বার হচ্ছে 11535। এটা হচ্ছে ওয়ান 548। এটা হচ্ছে বিশাখাপত্তনম ছেড়ের লোকোমোটিভ 11369। ওয়ান 11379। হবে না। ছেড়ে না কি হবে মালা নাকি? হ্যাঁ একা গেলায় কি দিয়ে তো বলি তারা বেশি পান পান না দিলে চলবে না। ভোজপুরি ট্রেনটা ভোজপুরি চলাচল করে ট্রেনগুলো ফাইন লাগবে। ভোজপুরি ট্রেন আরো ফাইন লাগবে। ভোজপুরি ট্রেন সেট আছে বান্ডামুন্ডা সেট। পেছন থেকে খুললে না ওর পেছনে লোক আছে। লোক খেলা আছে কাঠ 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 না কাঠ ছাড়ানোর অন্য দিকে ওই রেঞ্জে চালু করাই না এইটা ঠিক